ভুয়া মুক্তিযোদ্ধা 1 লক্ষ বেঁচে আছে, ইনশাল্লাহ আমরা এটা সামনের দিনে আমরা সব পরিষ্কার করে ফেলবো। জামাত, এই আলবদর, এই আল শামস, কাজেই তাদের কোনো ক্ষমা নাই বাংলাদেশে। সব রাজাকারের বাচ্চা আলবদর আল শামস, তারা মুক্তিযুদ্ধ তো করেই নাই, তারা যতটা পেরেছে পাকিস্তানিদের সাহায্য করেছে। এবং তারা তারা বাংলাও বলতো না, তারা আধা বাংলা আধা উর্দু মিলে আপ হামারা বাপ হয়, আপ হামারা বাপ হয়, আপ হামারা চাচা হয়, এরকম করে তারা উর্দু বলতো। উর্দু বলে তাদের যা যা দরকার তাই দিত। তারা আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদের বুকে গুলি মেরেছে, আমাদের মা বোনদের ধর্ষণ করেছে, এবং তারা পাকিস্তানিদের হাতে আমাদের মা বোনদের তুলে দিয়েছে। এই জামাত, এই আলবদর, এই আল শামস, কাজেই তাদের কোনো ক্ষমা নাই বাংলাদেশে। কিন্তু আজকে একটা স্বাধীন দেশ, আজকে আমরা গণতান্ত্রিক দেশ, আমরা তারা সার্ভাইভ করে এই পর্যন্ত এসেছে। গণতান্ত্রিক দেশে তাদের সমান অধিকার আছে গণতন্ত্রের মাধ্যমে, কিন্তু আমাদের এই কথাগুলো আমরা বলতে থাকবো সমানে। আপনার দলকে ধন্যবাদ। ভুয়া মুক্তিযোদ্ধা 1 লক্ষ বেঁচে আছে, ইনশাল্লাহ আমরা এটা সামনের দিনে আমরা সব পরিষ্কার করে ফেলবো। আমরা এটা সহ্য করব না। সহি মুক্তিযোদ্ধারাই সামনের দিনে বের হয়ে আসবে এবং ভুয়া মুক্তিযোদ্ধারা তারা বাদ যাবে। এই আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগ এই তাদের এই 15 বছর ধরে, হ্যাঁ 10, 12, 5 বছরের মানুষকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, যাদের জন্ম হয় নাই। 5 বছরের মানুষ আমরা পেয়েছি। আমি জামুকার মেম্বার ছিলাম, আমি নিজে এরকম অনেক কেস পেয়েছি যেখানে তাদের 5-6 বছরের লোককে বিকজ সে আওয়ামী লীগ করে তাকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, আর বিএনপির সহি মুক্তিযোদ্ধাদেরকে তারা বাদ দিয়েছে। যারা অনেকে বলবে যে বিএনপি করার কারণে অনেকে মুক্তিযোদ্ধা নতুন করে হচ্ছে, মুক্তিযোদ্ধা না, এরকম ঘটনা ঘটতে পারে কি বিএনপি? হ্যাঁ করতে পারে, আমি অস্বীকার করবো না। কিন্তু এমনকি আমার নাম আমি এটা গর্ব করার জন্য বলছি না, ইনফরমেশনের জন্য বলছি। 42টা বইতে আপনি পাবেন আমার যুদ্ধের ঘটনা, এবং আমাকে মেনশন করেছে যুদ্ধের মাধ্যম। আওয়ামী লীগ সরকার 2005 আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর 2005-এর পরে আমার মুক্তিযোদ্ধা ক্যান্সেল করে দিয়েছিল, সেটা আমি কিছুদিন পরে ফেরত পেয়েছি। আমি বিএনপি করি, সেই জন্য বিএনপি করার অপরাধে অনেক মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়েছে। তারা সবাই ইনশাল্লাহ সামনের দিনে আবার সংযুক্ত হবে মুক্তিযোদ্ধা।